হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়েকআপ ডায়েরিজ। আজকে হচ্ছে সানডে আর আমি যাচ্ছি হচ্ছে বিশ্ব বাংলা ডে আউটে। শুভমের সাথে যাচ্ছি। অনেকদিন পর দেখা করার মানে টাইম হয় না এখন। তো যাই হোক, অনেকদিন পর একসাথে বেরোচ্ছি। হোপফুলি খুব মজা করব। আর আমার প্যারাডাইস সিকিম এর প্রত্যেকটা এপিসোড আমার প্যারাডাইস সিকিমের প্রত্যেকটা এপিসোড চলে এসছে ইউটিউবে। সো তোমরা দেখে জানিও, আমাকে কমেন্টে জানিও যে কীরকম হয়েছে, কীরকম লেগেছে আমার সোলো ট্রিপ। সো চলো এবার যাওয়া যাক। বৃষ্টি পড়ছে বাট ঠিক আছে, ওকে বাবা। কালকে অবধি মানে এপ্রিলের 1 থেকে 4 তারিখ অবধি যা পরিমাণে রোদ উঠেছিল, চিকিরমিকির প্রচণ্ড গরম। সো টলারেট করা যায় না এত গরম। তো ভালো লাগছে আজকে, মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি পড়ছে বাট ঠিক আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর শুভম আই গেস আমাকে ফোন করেছে, দেখছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এই যাচ্ছি, তুই আর কিছুক্ষণ পর ফোন কর আর কি। ঠিক আছে চল, টাটা। ছেলেটা না বড্ড বেশি পাঞ্চল, বড্ড বেশি সময়ের আগে চলে। আমি কোথায়, ও বলছে আমি পৌঁছে গেছি, আমি হচ্ছে আমি বাড়ি থেকে বেরিয়েছি। অ্যাকচুয়ালি একটা জায়গায় একটা স্পটে আমরা মিট করব, তো সেখানে পৌঁছে গেছে যেখানে মিট করবো। আমি তো এখন যাবো, বাস ধরবো, মানে একটু বড্ড বেশি পাঞ্চল ছেলে। ওকে, সো এখন আমরা এসেছি, কোথায় এসেছি? এয়ারক্রাফট মিউজিয়াম আই গেস, আই ডোন্ট নো। আমাদের এটা কি বলে, বিশ্ব বাংলা স্লট বুক করেছে ও 6টার সময়। তো এখনও হাতে টাইম আছে 1 ঘন্টা মতো। তো আমরা এই মিউজিয়ামে দেখতে এসেছি এয়ারক্রাফট। আর আমি তো ঢুকে গেছি, শুভম পিছনে টিকিট কাটছে, এখনও আসতে পারিনি। যাই হোক, সো আজকে যেটা প্ল্যান সেটা হচ্ছে বিশ্ব বাংলায় যাবো 6টার সময়, এখান থেকে 6টার সময় ওখানে যাব, ওখানে গিয়ে একটু ঘুরবো। আর তারপরে যাব হচ্ছে আরেকটা কি রেস্টুরেন্ট বললো, কি একটা জঙ্গলমহল কি ও কোথা থেকে সার্চ করে সব প্ল্যান করেছে, আমি এখনও ঠিক জানি না। আরে চলে আয় রে, কোথায় ও টিকিট কাটছে এখনও। এটা কোথায় এসছি আমরা? এয়ারক্রাফট মিউজিয়াম। তুই যা ছবি তুলবি আমাকে দিবি, কিন্তু আমি ছবি তুলছি না। এই দেখো, একটা মেয়ের থেকেও বেশি ছবি তোলে, সিরিয়াসলি বলছি, মেয়ের থেকেও বেশি ছবি তোলে। আমি এখনও ছবি তুলিনি, 500টা তুলে ফেলেছে, 500টা। আর বলে একটু সরে যা, আমি একা সেলফি তুলি। কুচবে। যাই হোক, জায়গাটা খুব সুন্দর, জায়গাটা ভীষণ ভালো। আপনি খুশ হওয়া। আর কত তুলবি স্করপিও পোদ্দার, কত তুলবি ছবি তুই? এটা মেয়ের থেকেও বেশি ছবি তুলছিস। দে আমি তুলবো, আমি একটা একা তুলবো। এই ছেলেটা আমাকে বলছে ফ্যানের সাথে নেই, প্লেনের ফ্যানের সাথে নেই। আমি তুই ফ্যানের সাথে ঝুলে পড়ো বাবা, তোর এত ছবি তোলার শখ, ছেলেটা একা তুলবে বলে আমার ফ্যানের সাথে একটু নেই। ছবি তুলে যাচ্ছে, প্লেনের ছবি তুলে যাচ্ছে, নিজের ছবি তুলে যাচ্ছে বিন্দাস। আমার চোখটা কোন জায়গায় আছে জানো? আমার চোখটা এইখানটায়, এই যে বাচ্চারা এটা করছে, আমার চোখ আছে ওখানটায়, ওই জায়গাটায় যাওয়ার। যদি আমাকে করতে দেয় তো আমি করবো। ওর সেলফি তোলার শেষ নেই। চললো সেলফি তুলতে, একা সেলফি তুলতে চললো। যাই হোক, আমরা ওটা কী যেন, ওই ফার্স্ট ওটাতে গেলাম, কী ছিল? হ্যাঁ, তো এয়ারক্রাফট মিউজিয়ামটা ভালো ছিল, বাট ভেতর থেকে আমার একটু ভয় লেগেছিলো। ভেতরটা খুব হ্যাপাজার, খুব টাইপের, খুব গ্যাঞ্জাম টাইপের যন্ত্রপাতি রাখা। তো আমার একটু ওখানটা একটু উইয়ার্ড একটু। আর বিশ্ব বাংলাটা এসে আরও বেশি উইয়ার্ড লাগছে, কারণ এটা কাঁপাকাঁপি করছে, তো আমার এই সাইড দুটো এখন যন্ত্রণা করছে, সিরিয়াসলি বলছি। আর শুভম আমাকে সবসময় এটা টের পাচ্ছিস নড়ছে, এটা টের পাচ্ছিস ভাই, দেখে নে কতটা উপরে আছি আমি। তো হাইটে যাদের ফোবিয়া আছে, তো এটা একটু প্রবলেমেটিক, আর কিছু না। বিশ্ব বাংলাটা ডেফিনেটলি ভালো নয়। বেটারটা দেখতে গেল। যাই হোক, বিশ্ব বাংলার ওই ওপরে উঠে যাদের হাইট ইস্যু আছে, হাইটে ফোবিয়া আছে, আমার আছে হাইটে ফোবিয়া, আর যখন ওই ব্যাপারটা যখন এইভাবে কাঁপাকাঁপি করছে,
আর শুভম যতবার কাঁপাকাঁপি করছে আমাকে বলছে টের পাচ্ছিস। আরে ভাই আমি টের পেতে চাই না, আমাকে ইচ্ছা করে ও আর ওটা নজরে এনে দিচ্ছে যে হ্যাঁ টের পা এটা কাঁপছে। তো ওটা যখনই কাঁপছিল আমার লিটারালি মানে খুব ভমিটিং আসছিল, আমার খুব বমি আসছিল। আর এই জায়গাগুলো আমার খুব যন্ত্রণা করছিল। যতক্ষণ আমি ওখানে ছিলাম আমি বসেছিলাম এক জায়গায়, আমি বেশি ফটো ভিডিও করতে পারিনি কারণ আমার আসছিল না ব্যাপারটা এতটা প্যাথেটিক। আর আর হ্যাঁ ক্রাফটের ওখানে তো ভালোই লেগেছে, পুরো এরিয়াটা আমার খুব ভালো লেগেছিলো। আর ওই ভেতরটা খুব অত মেশিনের ভেতরে ভালো লাগছিল না। যাই হোক ওভারঅল ঠিক আছে, হয়েছে, চলো। আমাদের সবুজ চাটনি দেবে, ধনে পাতা চাটনি, ধনে পাতা পোষায় না। এই ছেলেটার ছবি তোলা শেষই হয় না, ছেলেটার ছবি তোলা শেষ হয় না, সব শেষ হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে। চল চল চল, তুই কি শুনে নিলি আমি কি বললাম? চল। শাকালাকা মুয়া দাদু দাদু এই দাদু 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 আমার দাদু আমার দাদু আউ আউ ছাড়, এটা আপনি দাও গদি গদি গদি। আই তুই কথা বলো টমেটোর সাথে। টমেটোকে জিজ্ঞেস করো তুমি কিভাবে হয়েছো। কথা বলছে না টমেটো, একটু বকা দিয়ে দাও তাহলে। পাতা পাতা পুটুর অ্যাকচুয়ালি এই টমেটোটার ওপর অনেক মন প্রাণ এসে গেছে, কিন্তু বেচারা টমেটোটা ছিঁড়তে পারছে না। পুটু এই টমেটোটা কেন ছিঁড়তে পারছে না? কারণ বড় মা বকা দেবে না। বড় মা একদম পিঠে ছাল তুলে দেবে একদম, তাই না? আর যাবে না দূরে, কাছে আসো। আর কত কাছে যাবে? টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও এখানে, টাটা করে দাও সবাইকে, টাটা বাই বাই। বলো সাবস্ক্রাইব করবে বলো পিপির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কিছুদিন আগে এই বই দুটো অর্ডার দিয়েছিলাম, সেগুলো আজকে এসেছে। একটা হচ্ছে ফ্রান্স কাফকার, আরেকটা হচ্ছে জর্জ অরওয়েলের। এটাতে দুটো আছে, এটা হচ্ছে বেস্ট অফ জর্জের, আর এটাতে 4-5টা আছে বই। হ্যাঁ, সো এগুলো তো প্রায় শেষ, সবকটাই শেষ। তো এখন এগুলো অর্ডার দিয়েছি, তো আজকে থেকে দেখি। আই এম হ্যাপি, এগুলো চলে এসেছে। ওকে, সো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা কালকে এন্ড করতে ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি ভুলেই যাই, আমি কোথাও বেরিয়ে ভিডিও স্টার্ট তো করি, বাট আমি মাঝখানে ভুলেই যাই যে আমি একটা ভিডিও শ্যুট করছি। এটা আমি ভুলে যাই, মানে মাঝখান থেকে আমার অনেক কন্টেন্ট বেরিয়ে যায় অ্যাকচুয়ালি। এটা আমার মাথাতেই থাকে না, এটা এখন আমার ধাতস্থ হয়নি, অভ্যাসে এখনও এত বছরে আসেনি যে আমি একটা ভিডিও শ্যুট করছি বা ব্লগ বানাচ্ছি, আমি ভুলে যাই। তো যাই হোক, দ্য পয়েন্ট ইস আমি কালকেও ভুলে গেছি ভিডিওটা এন্ড করতে, আর কালকে এসে তো কিছুই না, জাস্ট এতটা টায়ার্ড ছিলাম যে আমি ঘুমিয়েই পড়েছি ফ্রেশ হয়ে। সো আজকে সকালেই মনে পড়েছে যে আমি ভিডিও এন্ড করিনি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগে, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, প্লিজ ডু সাবস্ক্রাইব। ওকে, চলো বাই, দেখা হবে একটা নতুন একটা ভিডিওতে, চলো বাই।